Audio Jungle. তো বন্ধুরা, এখন বাজে রাত 10টা। তো এইখানে নাকি রাত মানে কটা 2টো বা 3টের মধ্যে এখানে অনেক কিছু দেখা যায়, ঠিক আছে। তো আজকে আমরা এখানে যাবো, এই সামনে শ্মশান, ঠিক আছে, মানে কবরস্থানে এখানে পুরো শ্মশান মানে আগে ছিল, এখানে এখন কিছু হয় না, মানে এখানে ভয়ানক ভয়ানক অনেক দৃশ্য হয়। যেমন ধরো, আমি হেঁটে যাচ্ছি, আমার পিছন থেকে কেউ ডাক দিচ্ছে, বা আমার মতন একটা ছায়া, ঠিক আছে। এখানে এরকম অনেক কিছু দেখা যায়, ঠিক আছে, ভয়ানক ভয়ানক আওয়াজ হয়। তো আমরা এখন এখানে যাব, ঠিক আছে, আমরা দেখবো কিছু দেখা যায় কিনা এই বাগানটাতে। আমরা আগে একটা ভিডিও করেছিলাম তো এরকম একটা বাঁশ বাগানে, তো আজকে ওরকম একটা ভিডিও, ঠিক আছে। আর তো আর বেশি কিছু বলবো না, তখন আমরা এখানে যাবো, ঠিক আছে, যাওয়া যাক, চলো চলো। তো দেখতেই পারছো বন্ধুরা, চারিদিকে ঘন অন্ধকার। তো বন্ধুরা, বাঁশবাগান থেকে কেমন যেন বাঘের আওয়াজ হচ্ছে। এই কি ওটা? ঠাকুরের মূর্তি এইখানে রেখে দিয়েছে, ঠাকুরের মূর্তি, কারণ এইখানে যাতে কোনো কিছু না আসে এদিকে, বুঝতে পারলে তো। চারিদিকে বাঁশবাগান। কিন্তু এই সময় এই জায়গা বাঘের আওয়াজ কোথা থেকে হচ্ছে? এই সেই ভূতের বাসা, এই সেই পরিত্যক্ত মায়াবী গাছ। ঠাকুরের মূর্তি ওখানে। তো দেখো বন্ধুরা, এই গাছটাতে নাকি পেতনি অন্য কিছু এখান থেকে ঘুরে বেড়ায়, তার জন্য এই গাছে মানে পুজো করা হয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে ইট বাঁধা আছে। এখানে গ্রামবাসীরা ভয়ানক ভয়ানক অনেক কিছু দেখে, তো তার জন্য এখানে ইট বাঁধা আছে, দেখতেই পারছো। ইট বাঁধা ঠাকুরের মূর্তি চারিদিকে। চলো চলো, আমরা এখন এসে গেছি, ঠিক আছে। দেখতে পাই কিনা আমরা কিছু। এইদিকে যাওয়া যাক। ওই উপর থেকে পেঁচা ডাকছে, উপর থেকে ওই গাছটাতে। হায় রে কপাল, আবার সেই বাঘের আওয়াজ শুরু হয়েছে। সবাই একটু চুপ করে থাকবো, এখন কোনো কথা বলবো না, আওয়াজগুলো শুনবো মন দিয়ে। এই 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 না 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 না, মারিস না মারিস না মারিস না। আবার সেই বাঘের আওয়াজ ওই সামনের বাগান থেকে হচ্ছে নাকি? এদিকে কি? এদিকে কিছুই নেই। কি যেন এখান থেকে চলে গেল। ওই বাগানটাতে একটা আওয়াজ হচ্ছে কুকুরের, শুনতে পারছো? কুকুর ডাকছে ওদিকে। এখন এই যে কুকুর আসবে, ভাই ভাই ভাই, এইখান থেকে কি বিকট বিকট আওয়াজ হচ্ছে, আর ভালো লাগছে না রে এখানে। ভীষণ ভয়ানক জায়গা। এই জায়গাটা খুবই ভয়ানক, খুব খুব।
তো আমার এখন এখান থেকে একটু ঘুরবো, ঠিক আছে? দেখা যায় নাকি কিছু এদিকে। তো এসেলাম তাল গাছ থেকে একটা আওয়াজ হচ্ছে, ভয়ানক আওয়াজ। তাল গাছ থেকে একটা আওয়াজ হচ্ছে, এই তাল গাছের থেকে কেমন আওয়াজ হচ্ছে, ঠিক আছে? একটা মেয়ে কান্না করছে তাল গাছ থেকে। তো আমরা এখন সামনে যাব, দেখা যাক কিছু হয় নাকি। এই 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 এ ভাই বাবা, লাইট লাইট দিয়েছে, লাইট দিয়ে যাচ্ছে। লাইটটাকে তোরা নিয়ে গেলে এইদিকে, লাইটটা কি নিয়ে গেল? তো বন্ধুরা এখন দেখো কটা বাজে, এখন 2টো বাজে। তো এখন আমরা সেখানে আছি, মানে সেই শ্মশানের পাশে। তো এইদিকে শ্মশান, এখন এইদিকে মানে কেউই থাকে না এইদিকে, ঠিক আছে? এটা পুরো প্রাপ্তন হয়ে পড়ে আছে। তো এখন 2টো বাজে, এখন আমরা দেখবো যে মানে কোনো আত্মা বা কিছু দেখা যায় নাকি, ঠিক আছে? তো এখন আমরা যাবো, ঠিক আছে? আমরা এখন দেখবো যে কিছু দেখা যায় কিনা, ঠিক আছে? বলে চলে যাওয়া।